আর এবার দীঘায় ভাঙা হলো বিশ্ব বাংলার লোগো। দীঘার মোড়ে বসানো লোগো বিশ্ব বাংলার, তা সরানো শুরু। তৃণমূল জামানাতে সৈকত শহর জুড়ে বসানো হয় লোগো, এবং যে ছবি দেখা যাচ্ছে বিশ্ব বাংলার লোগো তা সরিয়ে দেওয়া হয়েছে। বিশ্ব বাংলার লোগো বহু জায়গা থেকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে, এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি দীঘার মোড়ের ছবি, সেখানে দীঘায় মোড়ে মোড়ে বসানো হয়েছে বিশ্ব বাংলার লোগো। আর সরানো শুরু করেছে তৃণমূল জামানায় সৈকত শহর জুড়ে লোগো বসানো হয়। পালা বদলের বাংলায় আগেই সরকারি লোগো থেকে বাতিল। কলকাতা সহ একাধিক জেলায় সরানো হয় বিশ্ব বাংলা লোগো। পঙ্কজ রয়েছে আমার সঙ্গে। পঙ্কজের আগেও আমরা দেখেছি বহু জায়গায় বিশ্ব বাংলা লোগো সরিয়ে দেওয়া হচ্ছে, এবার দীঘার মোড়েও এবং কতগুলি বিশ্ব বাংলা লোগো সরানো হলো? দেখো, প্রায় 3টি লোগো সরানো হচ্ছে, বড় বড় লোগো। তুমি জানো যেখানে সৈকত শহর দীঘা বিভিন্ন পার্কে বা তরুণ যেখানে গুরুত্বপূর্ণ মোড়ে বিগত সরকারের আমলে বসানো বড় বড় লেখা যে বিশ্ব বাংলা লোগোগুলো ছিল, সেইগুলো কিন্তু ভাঙা শুরু করলো। যেখানে দেখা গেছে যে বিগত কয়েক বছরের পর্যটক কেন্দ্র দীঘা সমুদ্রোদ্যানের জন্য হিসাবে একাধিক জায়গায় কিন্তু এই লোগো ব্যবহার করা হয়েছিল, যেখানে সেই লোগো, তবে এবার রাজ্যে পালা বদলের পরেই কিন্তু বর্তমান সরকার সেই লোগোগুলো বর্তমান ভেঙে দেওয়া হচ্ছে। তবে তারা জানাচ্ছেন পরে কিন্তু সেটা নতুন রূপায়ণের জন্য, নতুন অন্যান্য সিদ্ধান্ত করার জন্য সেটা ভেঙে তারা কিন্তু অন্য কিছু বসানোর চিন্তা ভাবনা রয়েছে। তবে সৈকত সরণি দীঘায় এই যে বড় বড় লেখা লোগোগুলো আপাতত ভেঙে ফেলা হলো। বেশ।